গাইল দিছেন নাকি কোশ্চেন লাগছে এটা হচ্ছে সেলিম টাওয়ারের 15 নম্বর দোকান, শাহজাহান অ্যান্ড টমস। এখানে সব ধরনের মেকআপের আইটেম, লিপস্টিকের আইটেম, নীল পলিশের আইটেম, আপনার সিপস্টিক বলেন, আইলাইনার মাস্কের আইটেম সব পাবেন পাইকারি হোলসেলার। এখানে কত একটা সুন্দর ছেলে বসে আছে, এখানে কাস্টমার আছে। সংক্ষিপ্ত দিলাম, বেশি দিলাম না। আপনার এই ধরনের সমস্ত পাইকারি, খুচরা কিন্তু বিক্রি হয় না, সব পাইকারি নিতে পারবেন ইনশাল্লাহ। ওই দাম কি কম হবে একটু নাকি বেশি বেশি ধরবেন? কাস্টমার আসুক। হ্যাঁ, এখন আসতে দাম কমাই দেবো ইনশাল্লাহ।